হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কেসবার্ড রিসার্চ সেন্টার চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটি হলো আমার একটি একটি বাচ্চার বাজিগারের বাচ্চা আর কি পাখি। আমি এই চ্যানেলটি মূলত আপনারা জানেন, ইতিপূর্বে দেখেছেন হয়তো বা এই ভিডিওগুলো। চ্যানেলটি মূলত আমি কেস বার্ড বা খাঁচার পাখি সংক্রান্ত বিষয়ে নিয়ে আর কি কিছু জিনিস শেয়ার করে থাকি, যেগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থাকে সেগুলো থেকে কিছু কিছু জিনিস আপনাদের কাছে শেয়ার করে থাকি। এই কারণে শেয়ার করে থাকি যাতে আপনারা আমার যে ভুলগুলো হয় বা ভুলগুলো থেকে কিছু জিনিস শিখতে পারি, এগুলো আপনারা দেখে যাতে শিখতে পারেন আর কি। তো এক্ষেত্রে আজকে আমি যে জিনিসটি আপনাকে দেখাবো সেই জিনিসটি হলো কিভাবে আপনারা একটি বাজিগারের বা যে কোনো পাখির বাচ্চা হতে পারে, এটা বাজিগারের বাচ্চা হলে হবে না, অন্য বাচ্চা হতে পারে। তো সেক্ষেত্রে কীভাবে একটি বাচ্চার প্যারেন্টসরা মানে পিতা মাতা, বাবা মা পাখি যদি কখনো বেবিদের খাবার খাওয়ানো বন্ধ করে দেয়, অনেক সময় এটা হয়, দেখা যায় প্যারেন্টসদের বারবার বিট করার কারণে বা অল্প বয়সে বিট করার কারণে, এক্সপার্ট বাবা মা না হওয়ার কারণে অনেক সময় আছে বাচ্চাদের ওইভাবে খাওয়ায় না। তো সেক্ষেত্রে বাচ্চাগুলো কি অবস্থা বুঝুন, যখনই বাচ্চাদের বাবা মা খাওয়ানো ছেড়ে দেয়, অনেক সময় আছে দীর্ঘদিন খাওয়ানোর পরে বাচ্চাগুলো যখন নিজেরা খাওয়া শিখে না, এর আগ মুহূর্তে খাওয়া ছেড়ে দেয়। আবার অসুস্থ হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে অসুস্থ হয়ে যায়। তো এক্ষেত্রে আমি আজকে আমার একটা বাচ্চাতে আপনাদের কীভাবে একটা হ্যান্ডফিড করানো হয় একটা বাচ্চাদের, এটা পুরো ফর্মুলাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে আমি মূলত যে পাখিটি আজকে আপনাদের কাছে দেখাবো সেটা হচ্ছে আসলে সেই পাখিটি মূলত আজকে আমার ইটা হয়েছে, মানে ওই পাখির বাচ্চাটা মূলত আসলে ওর বাবা মা মধ্যে মা, বিশেষ করে মা হয়তো আবার ব্রিডিং মোডে চলে আসছে। ব্রিডিং মোডে চলে আসার কারণে মা পাখিটি মূলত আমার এই বেবিটাকে মাথায় অনেকগুলো আঘাত করে ঠোঁট দিয়ে কামড়িয়ে ওর কিছু অংশ মাথার রক্তাক্ত করেছিল। তো আমি প্রাথমিকভাবে মোটামুটি হলুদ লাগিয়ে দিয়েছি ওখানে, ব্যথা উপশম করে। আপাতত এখানে কোনো মলম বা কোনো কিছু ইউজ করা ঠিক না আমি মনে করি আর কি। এক্ষেত্রে আপনাদের হয়তো বা অন্য আলাদা ফর্মুলা থাকতে পারে। তা আমি যেভাবে করছি সে ভিতরে আলার মধ্যে আমার বাচ্চাটা অলরেডি 2 দিন সার্ভাইভ করেছে। মা পাখি তো খাওয়ায় নাই, বরঞ্চ ওকে হঠাৎ করেই মাথায় আঘাত করে, বিশেষ করে মাথার উপরের অংশটা, মুখমণ্ডল অংশটা অনেক কামড়িয়ে ওর রক্তাক্ত করেছে। এক্ষেত্রে এখন আমাকে অবশ্যই ওকে সার্ভিস করার ফলে এক্সট্রা হ্যান্ড ফিডিং করানো উচিত হবে বলে আমি মোটামুটি একটা আইডিয়া নিয়ে পরে সব কিছু রেডি করলাম। একটু কষ্ট হয়েছে, আমার জন্য ডিফিকাল্ট হয়েছে। আমি যে এলাকাতে থাকি যেখানে মূলত আশেপাশে এরকম পাওয়া যাচ্ছে না সব কিছু, তারপরেও যেভাবে হোক আমি মূলত কিছু কিছু জিনিস কালেক্ট করেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেক্ষেত্রে কোন হ্যান্ড ফিডিংটা দিয়েছি, বাজারে বিভিন্ন রকম হ্যান্ড ফুড পাওয়া যায়, আমি জানি বিদেশি হ্যান্ড ফুডগুলো আছে, হ্যান্ড ফুডগুলো ওগুলো মোটামুটি ভালো হ্যান্ড ফুডগুলো। তো আমি যে হ্যান্ড ফুডটি আসলে মূলত ইউজ করেছি, এটা আমার হাতে নাগালে পেয়েছি, যেটা মূলত এটাতে আমি চেষ্টা করেছি। তো আমি প্রথম থেকে আপনাদের সিস্টেমগুলো দেখাচ্ছি কী দরকার হবে একটি বাজিকার পাখির বা বেবিকে আপনাকে হ্যান্ড ফিড করিয়ে, বা যে কোনো পাখির বেবিকে আপনি হ্যান্ড ফিড করতে পারেন। মূল প্রক্রিয়াটা আমি আপনাকে দেখাচ্ছি। এক্ষেত্রে আপনাকে দরকার হবে, আমি একটা জিনিস আপনাদেরকে মূলত অ্যাট ফার্স্ট আপনাদের এখানে দরকার হতে পারে হবে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা। হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আমি একটা হ্যান্ড ফিডিং নিয়েছি, এটা মূলত বাজারে আমাদের বাংলাদেশের তৈরি। এটা মূলত সুলতানবাবু ভাইয়ের হ্যান্ড ফিডিং ফর্মুলা, স্পেশাল একটি হ্যান্ড ফিডিং ফর্মুলা। এটা বাচ্চা পাখিদের সফলভাবে বেড়ে উঠতে সাহায্য করে, এই প্যাকেটটি লেখা আছে। তাছাড়া আমি যেভাবে অ্যাক্সিডেন্টালি কোনো সমস্যা হলে, কোনো বাচ্চাকে প্যারেন্টস না খাওয়ালে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে ফার্স্টে দেখেন আমি যে জিনিসটা আমার দরকার হয়েছে, সেই জিনিসটা হয়েছে এই সিরিঞ্জটি মূলত আমি এই একটি দোকান থেকে নিয়েছি, পাখির দোকান থেকে। এই দেখেন একটি সিরিঞ্জ, এটি মাথা দেখেন সুচালো না, এটা মূলত পাখির খাবার খাওয়ানোর জন্য তৈরি করা হয়েছে এবং এটাকে মূলত আমি ইউজ করতেছি। একটা সিরিঞ্জ আছে, এটা একটা ফার্মেসি থেকে নিয়েছি আমি। এটা এভাবে আপনারা পাখির দোকানে অবশ্যই আলাদা সিরিঞ্জ কিনতে পাবেন পাখিদের খাওয়ানোর জন্য। যাক, আমি যেখানে আসছি এখান থেকে ওইভাবে কালেক্ট করা সম্ভব হয়নি, আমি ইমিডিয়েটলি এটাই নিয়ে নিয়েছি।
পরে আর এটা এই সিরিজটা দরকার হয় মূলত বেবিদের খাওয়ানোর ক্ষেত্রে, এটা খুব কাজে দেয়। কারণ এটা মোটা অংশ এবং এটা পাখির মুখের মধ্যে দেওয়ার মতো মোটা না, এর থেকে বেশি মোটা। সেক্ষেত্রে এটা আপনি ইউজ করতে পারবেন না, এই সিরিজটা ইউজ করতে হবে, সুইটি আর কি। তো সেক্ষেত্রে এই দুটো লাগছে। আমি এরপরে কী করেছি, এখান থেকে আমি মোটামুটি প্যাকেটের গায়েই লেখা আছে আপনি কীভাবে এটা কতটুকু নেবেন। এখানে আমার যে বেবিটিকে আমি খাওয়াইছি এটা আসলে 21 দিনের বেশি বয়স। এক্ষেত্রে প্যাকেটের গায়ে লেখা আছে গরম পানি 75%, তার সাথে শুকনো ফর্মুলা 25%। আমি মিক্স করে আমি বেবিকে এখন আপনাদের সামনে বেবিটিকে আমি খাওয়াই দেখাই, দেখেন কীভাবে বেবি খায়। ভিউয়ার্স দেখুন, আমি একটি বাজিগারের বেবিকে নিয়ে এসেছি। মূলত আপনারা লক্ষ্য করুন, এটাকে আসলে মূলত ওর মা বিশেষ করে বেবি থাকা অবস্থাতেই আবার ব্রিডিং মোডে চলে আসার কারণে মূলত বেবিটিকে সহ্য না করতে পেরে ওর মাথা কামড়ে দিয়েছে, এবং এক্ষেত্রে ও কিন্তু খুব দুর্বল হয়ে পড়েছে এবং ওর প্যারেন্টসটা ওভাবে খাওয়ায় না। সেক্ষেত্রে আমি দেখেন আপনি খুব ভালোভাবে আমি একদিন খাওয়াইয়েছি, এর মধ্যেই কিন্তু ও কিন্তু ঠিক বুঝে গিয়েছে যে আসলে এটা হ্যান্ড ফিডিং ফর্মুলার সিরিজের মাথা দিয়ে ও খাবার পাবে। এক্ষেত্রে ও খুব অনায়াসেই কিন্তু খেয়ে নিচ্ছে। সেক্ষেত্রে দেখুন আপনারা, আমি চেষ্টা করি, হ্যাঁ দেখুন ও কিন্তু নিজেই খাওয়ার জন্য আগ্রহী আছে। তো সেক্ষেত্রে আমার জন্য খুব ইজি হয়ে যায়। এখন আমি আপনাকে খুব দ্রুত দেখাচ্ছি কীভাবে আপনারা পাখি খাওয়াবেন। দেখেন আমি কিন্তু এখন পর্যন্ত চাপ দিইনি, সেক্ষেত্রে আমি এখন চাপ দিব, ওর মুখের কাছে নিচ্ছি। দেখেন আমি একটু ঘুরে দাঁড়াই, তাহলে আপনাকে ভালোভাবে দেখতে পারবেন। দেখুন আপনি কীভাবে ফিট করাচ্ছি। দেখেন ও কিন্তু একাই, দেখেন ওর মুখের দিকে লক্ষ্য করেন, ওর ঠোঁটের দিকে লক্ষ্য করেন, ও কিন্তু একা চেষ্টা করতেছে ভিতরে নেওয়ার জন্য। দেখেন হ্যাঁ, ও কিন্তু খাচ্ছে। হ্যাঁ দেখছেন, এ কিন্তু ঠিকই আসলে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা খেয়ে নিচ্ছে। এক্ষেত্রে আপনাদের বেবি এই ধরনের কোনো বেবির প্রবলেম হলে বা বাবা মা যে সমস্ত পাখির বাচ্চাদের খাওয়াতে চায় না, আপনারা এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার বেঁচে যেতে পারে আপনার শখের এই সুন্দর পাখির বাচ্চাগুলো আর কি। সেক্ষেত্রে দেখুন ও কিন্তু এই যে দেখেন এই যে সিরিঞ্জে মোটামুটি ও কিন্তু খেয়ে নিচ্ছে, দেখেছেন। দেখেন ওর মুখের দিকে লক্ষ্য করে দেবেন, ও কিন্তু ওই যে খাওয়ার জন্য চেষ্টা করতেছে। সেক্ষেত্রে আমি এভাবে করে মোটামুটি ওকে আমি এই সার্ভাইভ করলাম আর কি। তো আপনারা ভিউয়ার্স চেষ্টা করবেন, যদি এরকম কোনো প্রবলেম পড়েন, সেক্ষেত্রে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা কিন্তু আমি তেমন একটা এক্সপার্ট না, ইউজও করিনি, কিন্তু এবার এই বিপদটাতে পড়ে আমাকে ইউজ করতে হয়েছে আর কি। যাই হোক, তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে, আর আশা করি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা এখনই সাবস্ক্রাইব করেননি, আর অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে বেশি কমেন্টস করুন এবং পরবর্তী আপডেটগুলো জানতে চ্যানেলটির সাথেই থাকুন। থ্যাংক ইউ সবাই।